আসসালামু আলাইকুম। ভিডিওটি দেখার আগে অবশ্যই অনুরোধ রইল সাবস্ক্রাইব করেই ভিডিওটি দেখা শুরু করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বাটনটি বাজিয়ে দিবেন। ভাই এই যে লটিনোগুলা কত করে করেন? এখানে যে পেয়ার কি মিলানো আছে না মিলাই দিবেন আপনি? পেয়ার মিলাই দিতে হবে কিন্তু মিলানো নাই না? তাহলে একটু মিউটেশনের দামটা বলেন তো, কোনটার কত রাখতে পারবেন? এগুলো ঠিক আছে, যদি এবারে নেয় তাহলে আমি 4200 করে পারতেছি, আর যদি এক জোড়া নেয় তাহলে 4500। আচ্ছা, মানে হচ্ছে যে কোনোটা কোনো মিউটেশন আলাদা আলাদা না? আছে ওই যে যেমন এই যে হোয়াইট পেস্টটা, ওইটা আমি 2500 টাকা সিঙ্গেলই 2500 টাকা যাচ্ছেন। আর ওই যে এটার সাথে দেখা যায় যে এমন একটা জোড়া মিলে দিতে গেলে তখন 5.5 পরে যাবে হোয়াইট পেস্টের ক্ষেত্রে। আর এমনি নর্মাল গ্রে গুলা সেল করেন কত? গ্রে পেয়ার যদি নেয় 3500 করে নেবেন। আর লটিনো পেয়ার যদি নিতে চায় মানে আচ্ছা, মানে কোয়ালিটির উপরে দামটা নেন। এখানে যে কোয়ালিটিগুলো আছে, যেমন ধরেন এখান থেকে যদি একটা পেয়ার নেয় সেক্ষেত্রে 4 হবে, 4.5 হবে না, একটু বেশি হবে, 4.5। আর হচ্ছে কিছু বেবি আছে যে 3 মাসের 4 মাসের বেবি আছে, ওইগুলো ঠিক আছে। হ্যাঁ, বেবিগুলো কত করে রাখেন? জোড়া নিলে ঠিক আছে 4200 হলে ছাড়তেছেন। আর ওই যে এই সাইডের এটা আলাদা করা, আচ্ছা এইটা কি আবার আলাদা দাম হবে? এইটা কত চান? ওকে, কত চান দাম? 6 চান, কিন্তু একদম মানে কত হইলে ছাড়তে পারেন? 5.5 হলে ছাড়তে পারবেন, যেহেতু আপনার কাছে অনেক, আপনার কম রাখলে তো সমস্যা নাই, তাই না? হ্যাঁ। আর এখানে আর কোনো আলাদা মিউটেশনের দাম আছে যেটা বেশি বা কম? ওই হোয়াইট পেস্ট ছাড়া আর কত কোনটা আছে? এইটা কত? কত চান? এগুলার জোড়া সিঙ্গেল 2500, মানে 5000 টাকা পরে যাবে জোড়া। ওকে, মোটামুটি অনেকগুলাই আছে এখানে, অনেক। ওকে ভাই, আপনার নাম এবং নাম্বারটা বলেন। নাম হচ্ছে কি? নাইমুল নাসির নাফি। ওকে, আর নাম্বার ভাই? 01642 হ্যাঁ 601376। আচ্ছা, আর বসেন হচ্ছে শুক্রবারে এখানে। আর আপনার লোকেশন? মিরপুরে পানির ট্যাঙ্কে, মিরপুর 1-এ। ওকে, ঠিক আছে নেন ভাই, আসেন চলে আসেন। লটিনো পেয়ারের বাচ্চা 5টা? এইটা না, লটিনো পেয়ারের বাচ্চা দুইটা বাচ্চা আমি রেখে দিছি। আচ্ছা, বাচ্চা হলুদ বাচ্চা আমি রেখে দিছি, গিফট করছি আমি একজনকে। আচ্ছা, তো এটা হচ্ছে খাঁচা সহ? জি, খাঁচা সহ সেল এটা নাকি? কমপ্লিট প্যাকেজ 2500 টাকা। শুধু আপনাদের ফার্ম স্কুলের নাম বললে যদি কেউ ফোন দেয় এই টাইপের, আমি 2500 টাকা রাখতে পারবো। আচ্ছা, আর এমনি নরমাল প্রাইস হচ্ছে 3000 টাকা। 2500 টাকা। আর এইখানে হচ্ছে এইটার মধ্যে হচ্ছে আপনার একটা টাফ বাচ্চাগুলো আসছে হচ্ছে আপনার ক্রেস্টেড, একটা আসছে রেইনবো, আর বাদ বাকি এই বাচ্চাগুলো নর্মাল। এইটা কমপ্লিট রাখা যাবে 3500 টাকা। যদি আপনাদের ফার্ম স্কুলের পরিচয় দিয়ে আমাকে ফোন করা হয়, যে বলে যে আমি ফার্ম স্কুলের ভিডিওটা দেখে আমি ফোন দিয়েছি, তাহলে সেই ক্ষেত্রে 500 টাকা আমি ডিসকাউন্ট করে দেবো। আরও 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তারপরে এইখানে আছে হচ্ছে তাও কয়টা বাচ্চা? এখানে আছে 2টা বাচ্চা আর 3টা ডিম আছে। আমি বলতে পারবো না যে এটা ফার্টেল হবে কিনা। ওকে, এইখানে এটা রাখা যাবে 2500 টাকা। 2500 টাকা। ওইটা থাক, এটা সেলে মনে করেন, ওটা সেলের দিকে আছে। আচ্ছা, আর এখানে বাবাটা হইলো জেপি, এখানে মেলটা হইলো জেপি জাপানিজ, আর ফিমেলটা হইলো ব্যাকফিল। ফিমেলটা ব্যাকফিল, জি। আর আপনার হচ্ছে বাচ্চা যে কটা আসছে, 5টা বাচ্চা আছে, 5টা বাচ্চাই জাপানিজ বাচ্চা হয়েছে, ইভেন ডাবল ফ্লাওয়ার বাচ্চা হয়েছে। ওকে, কত চান? এটা মানে দাম হচ্ছে আমি রাখতে পারবো 9500 টাকা, 10,000 টাকা না। আপনাদের ফার্ম স্কুলের পরিচয় দিয়ে যদি তারা নক করে আমাকে, তাহলে আমি 500 টাকা ডিসকাউন্ট করে দেবো। 9000 টাকা। আচ্ছা, আর এইখানে হচ্ছে আপনার একটা জাপানিজ,
একটা টাফ। এখানকার বাচ্চাগুলোও ম্যাক্সিমাম জাপানিজ বাচ্চা আসছে, ছোটোগুলো এখনও ফেদার হয় না আমি বলতে পারতেছি না, বাট তিনটা আমি দেখতেছি তিনটাই ফেদার আসছে, ফ্লাওয়ার আসছে। আচ্ছা, তো এইটা রাখতে পারবো হচ্ছে আমি 7,500 টাকা। খাঁচা সহ দাম বলতেছেন? হাড়ি সহ? হাড়ি সহ প্যাকেজ। প্যাকেজ, এখন এইখানে আছে অনেক জেপি আছে, জি এইখানে একটু মিউটেশন বলেন আর হচ্ছে দাম বলেন। এখানে আছে হচ্ছে আপনার অ্যাডাল্ট জেপি আছে, বেবি আছে। এখন এখানে যেগুলো ফুল অ্যাডাল্ট সেগুলো হচ্ছে 4,000 টাকা পিস। আর ভায়োলেট কিছু বেবি আছে, ওগুলো হচ্ছে 4,000 টাকা পিস। আর নর্মাল কিছু স্পেঞ্জেল বেবি আর নর্মাল কিছু স্পেঞ্জেল আছে বেবি, ওগুলা হয়তো 2,500 টাকা করে রাখতে পারবো। আচ্ছা, দামি কোনো পেয়ার আছে এখানে? দামি বলতে আমার কাছে ভায়োলেট কালারগুলো, যে এইটা এইটা তারপরে এইটা, এগুলোর পেয়ার নিলে? এগুলো পেয়ার হচ্ছে 8,000 টাকা। 8,000 ফিক্সড? জি ফিক্সড। ওকে। আর এইখানে এখানে আসলে রেইনবো, তারপরে ব্যাকফিল, তারপরে ওয়েস্টেড, ক্লিয়ারউইন, তারপর রেইনবো প্রডিউসার, এই টাইপের সব পাখি মিক্সড আছে এখানে। এখানে আপনার 500 টাকা থেকে শুরু, 1,500 টাকা পর্যন্ত লাস্ট। রেইনবো কেমন পড়বে দাম? রেইনবো এখানে রেইনবো আমি ডিরেক্ট বলবো না, রেইনবো আছে 2 পিস, এই একটা আর ওই একটা, তাও এটা ব্যাড মার্কিং রেইনবো, আমি ওটা প্রডিউসারের মতোই রাখতেছি। কেমন দাম রাখবেন? তো এগুলো সব এখান থেকে আপনি সর্বোচ্চ 1,500 টাকা, সর্বনিম্ন 500 টাকা। আচ্ছা, সর্বোচ্চ 1,500। ওকে ভাই, মোটামুটি আছে আপনার কাছে যে আজকে ভালো কিছু আছে, এই যে বাচ্চা সহ আছে। আমি চেষ্টা করি যে মানে মাল অল্প হোক বাট কোয়ালিটি প্রোডাক্ট হোক, আর চেষ্টা করি যে আপনাদের মাধ্যমে আমি কোয়ালিটি প্রোডাক্টটা কাস্টমারকে দিতে পারি। জি, নাম্বার বলে দেন। 01944 এই নাম্বারে আপনি আমার পেজ পাবেন, আতিক বার্ড, আর আমার ফেসবুক আইডি। আর আমাকে কন্ট্যাক্ট করলে যদি আপনারা ফার্ম স্কুল নামটা বলে যদি আপনারা আমাকে ফোন করেন যে আমি ভাইয়া ফার্ম স্কুলের ভিডিওটা দেখে আমি আপনার কাছে পাখি নিতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আপনি ন্যূনতম 200 থেকে 500 টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন। ওকে, ধন্যবাদ ভাই।